বৃষ্টি ভেজা বিকেল, বহু বছর পর হঠাৎ দেখা, দুজনেই কিছুক্ষণ চুপ করে রইল। কেমন আছো? ভালো আছি, অন্তত সবাইকে তাই বলি। তুমি কেমন আছো? ভালো থাকার অভিনয়টা আমিও শিখে গেছি। জানো, এত বছর পরেও তোমাকে দেখে মনে হচ্ছে সময়টা যেন থেমে গেছে। আমার তো মনে হয়েছিল তুমি আমাকে অনেক আগেই ভুলে গেছো। ভুলে যাওয়া এত সহজ হলে মানুষ স্মৃতি বানাতো না। তাহলে এখনো রাগ করে আছো? রাগ না, শুধু একটা আফসোস রয়ে গেছে আমার। তুমি কোনোদিনও বলনি থেকে যাও। নির্মল বলল, বলতে চেয়েছিলাম হাজারবার মেঘলা, কিন্তু ভয় পেতাম যদি তুমি না বলো। আর আমি অপেক্ষা করতাম তুমি একবার শুধু বলবে আমি তোমাকে ভালোবাসি। আমি ভেবেছিলাম তুমি বুঝে গেছো। ভালোবাসা বুঝে নিতে হয় না, শুনতে ভালো লাগে। কিছুক্ষণ নীরবতার পরে দুজনে আবার চুপ করে রইল। খানিকক্ষণ বাদে নির্মল বলে উঠল, জানো, আজও তোমার জন্য একটা চিঠি আছে আমার কাছে, কোনোদিনও দেওয়া হয়নি। আর আমার ডায়েরির শেষ পাতাটায় আজও তোমার নামে শেষ হয়। তুমি কি আমার জন্য কখনো কেঁদেছিলে? প্রতিদিন না, কিন্তু কিছু রাত ছিল যেখানে শুধু তোমাকেই খুঁজেছি। আমিও তোমার নাম্বার অনেকবার ডায়াল করে আবার কেটে দিয়েছি। মেঘলা বলল, কেন? ভেবেছি হয়তো তুমি অনেক দূরে চলে গেছো, আমার কণ্ঠ শুনে বিরক্ত হবে তাই। মেঘলা বলল, দূরে তো গিয়েছিলাম, কিন্তু মনটা কখনো যায়নি। তাহলে আমরা হারিয়ে গেলাম কেন? আমরা হারাইনি, আমাদের না বলা কথাগুলো হারিয়ে গিয়েছে। আজ যদি বলি আমি আজও তোমাকে ভালোবাসি। মেঘলা বলল, এই কথাটা শোনার জন্য একদিন আমি পৃথিবীর সব কিছু ছেড়ে দিতে রাজি ছিলাম। তাহলে এখন? এখন শুধু দেরি হয়ে গেছে নির্মল। তুমি কি সুখে আছো? সুখ আর অভ্যাস এক জিনিস নয় নির্মল। তারপর থেকে আমি আর বিয়েই করিনি, তাই আমি শুধু বাঁচতে শিখেছি। আমাকে ক্ষমা করতে পারবে? ক্ষমা করার আমি কেউ নই নির্মল, কিন্তু তোমাকে ভুলতে পারিনি আমি। আমিও পারিনি। যত মানুষের ভিড়ে থেকেছি তোমার মতো কাউকেই পাইনি। মেঘলা বলল, জানো, আজও কেউ জিজ্ঞেস করলে বলি সে তো আমার কেউ নয়। কিন্তু মনটা আস্তে করে বলে, একসময় সেই তো আমার পুরো পৃথিবী ছিল। দুজনে একে অপরের দিকে তাকিয়ে থাকে, তারপর ধীরে ধীরে দুই দিকে হাঁটতে শুরু করে। এখানেই তাদের যাত্রা শেষ। শেষ বর্ণনার একটি কথা, সব ভালোবাসার শেষটা একসাথে থাকা নয়। কিছু ভালোবাসা হৃদয়ে থেকে যায়, কিন্তু জীবনে নয়। তারা আবার দেখা করে, আবার কথা বলে, আবার হাসে, তবুও একসঙ্গে ফিরতে পারে না। কারণ কিছু সম্পর্ক শেষ হয় বিচ্ছেদে নয়, শেষ হয় সময়ের কাছে হেরে গিয়ে।